অ্যাসকোরিল ডি প্লাস সুগার ফ্রি 100 ml সিরাপ, এটার কাজ কি, কেন ডাক্তাররা প্রেসক্রিপশন করে, অ্যাসকোরিল ডি প্লাস সিরাপের 3টে কম্পোজিশনের কি কি কাজ, এই সমস্ত কিছু জানবো পুরো ভিডিওতে। ব্যবহার, ডোজ, সাইড ইফেক্ট, সাবধানতা। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। অ্যাসকোরিল ডি প্লাস সুগার ফ্রি 100 ml কফ সিরাপ, এটা হচ্ছে তৈরি করেছে গ্লেনমার্ক ফার্মাসিউটিক্যাল কোম্পানি তৈরি করেছে। এটা 100 ml, এটার প্রাইস হচ্ছে 129 টাকা 100 ml এর দাম। অ্যাসকোরিল ডি প্লাস এর কম্পোজিশন হচ্ছে ডেক্সট্রোমেথরফান হাইড্রোব্রোমাইড এবং ফেনিলেফ্রাইন হাইড্রোক্লোরাইড এবং ক্লোরফেনিরামিন ম্যালেট, এই 3টে কম্পোজিশন দিয়ে অ্যাসকোরিল ডি প্লাস সিরাপ তৈরি করা হয়। অ্যাসকোরিল ডি প্লাস সুগার ফ্রি সিরাপ 100 ml কাশি এবং সর্দি প্রস্তুতি নামক গ্রুপের মেডিসিন ট্রিটমেন্ট অফ ড্রাই কফ, যা প্রাথমিকভাবে শুকনো কাশির চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। অ্যাসকোরিল ডি সিরাপ যেমন হচ্ছে অ্যালার্জি, স্লেমা বা ধোঁয়া শ্বাসনালী থেকে পরিষ্কার করে, প্রতিরোধ করার উপায়। কাশি 2 প্রকার হয়, যথা হচ্ছে আপনার শুকনো কাশি এবং বুকের কাশি। শুকনো কাশিতে কফ উঠে না, আর বুকের কাশি যেটাতে কফ উঠে। অ্যাসকোরিল ডি প্লাসের একটা কম্পোজিশন হচ্ছে ক্লোরফেনিরামিন ম্যালেট 2 mg। ক্লোরফেনিরামিন ম্যালেট 2 mg, এটার কাজ কি? এটা হচ্ছে হিস্টামিনের ক্রিয়াকে অবরুদ্ধ করে কাজ করে। অ্যালার্জির প্রতিক্রিয়া সৃষ্টির জন্য দায়ী একটি পদার্থ। এটি অ্যালার্জির উপসর্গ যেমন হচ্ছে হাঁচি, তারপরে নাক প্রবাহ, চোখে জল পড়া, চুলকানি, ফোলাভাব হওয়া থেকে মুক্তি দিতে সাহায্য করে। ফেনিলেফ্রাইন হাইড্রোক্লোরাইড 5 mg, এটার কাজ হচ্ছে একটি ডিকনজেস্ট্যান্ট যা নাকের পথে অবস্থিত রক্তনালীগুলিকে সংকুচিত করতে সাহায্য করে, যার ফলে নাক বন্ধ হয়ে যায়। আর ডেক্সট্রোমেথরফান হাইড্রোক্লোরাইড 10 mg, এটার কাজ হচ্ছে মস্তিষ্কের কাশি কেন্দ্র থেকে কাশি উৎপন্নকারী পেশিগুলিকে স্নায়ু সংকেতে বাধা দিয়ে কাজ করে। এইভাবে অ্যাসকোরিল ডি প্লাস সুগার ফ্রি 100 ml সিরাপ কাশি, সর্দি এবং অ্যালার্জির উপসর্গ থেকে রক্ষা করতে সাহায্য করে। অ্যাসকোরিল ডি প্লাস সিরাপ খাওয়ার পরে কিছু সাইড ইফেক্ট দেখা যায়, যেমন মুখ শুকাতে পারে, মাথা ঘুরতে পারে, তারপরে ঘুম ঘুম ভাব আসতে পারে, মাথা ব্যথা হতে পারে, কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে, অস্থিরতা লাগতে পারে। এসবই সাধারণত সাইড ইফেক্ট দেখা যায়। অ্যাসকোরিল ডি প্লাস সিরাপ খাওয়ার পরে কোনো গুরুতর যদি সাইড ইফেক্ট থেকে যায়, তো অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত এবং ডাক্তারের কাছে যাওয়া উচিত। অ্যাসকোরিল ডি প্লাস নেওয়ার আগে কিছু সতর্কতা আছে যেগুলো জানা উচিত, যেমন হচ্ছে আপনার অ্যাসকোরিল ডি কফ সিরাপের কম্পোজিশনে যদি আপনার অ্যালার্জি রিয়াকশন থাকে, তো নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানা উচিত। অ্যাসকোরিল ডি প্লাস সিরাপ খাওয়ার পরে ড্রাইভিং করা উচিত না, এতে বিপদ ঘটতে পারে। তারপরে যদি আপনি প্রেগনেন্ট থাকেন, তো নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানা উচিত। আপনি যদি অ্যাস্থমার পেশেন্ট, মানে শ্বাসকষ্ট এসব রোগ আপনার থেকে যায়, তো নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। লিভার ডিজিজ, কিডনি ডিজিজ, এসব, তারপরে হচ্ছে প্রস্রাবের কোনো সমস্যা, এসবে যদি কোনো রোগ থেকে থাকে আপনার, তো নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। অ্যাসকোরিল ডি প্লাস কফ সিরাপের ডোজ হচ্ছে সাধারণত 5 ml করে দিনে 3 বার দেওয়া হয়, এবং খাওয়ার পরে, কফ সিরাপ খাওয়ার পরে কখনোই জল খাওয়া উচিত নয়। জল কিংবা খাবার অন্তত আধ ঘন্টা খাওয়া উচিত নয়, আধ ঘন্টা পরে সব কিছু খেতে পারে। অ্যাসকোরিল ডি প্লাসের সিরাপের ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশন দেখে ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে, এটা নিজের বুদ্ধিতে খাওয়া উচিত নয়। অ্যাসকোরিল ডি প্লাস নেওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনও কোনো ধরনের মেডিসিন খাওয়া উচিত নয়, এতে বিপদ ঘটতে পারে।